वॉशिंग मशीन कस्टमर कम्प्लेन पानी कम क्या है तो सफा करा হয়েছে এখন দেখেন তো একটু তো বাজছে কিন্তু আরো তো আসে ট্যাঙ্কিতে পানি কম আছে নাকি না ট্যাঙ্কি জল আছে পুরো এখন তো কারেন্টের অসুবিধা নাই না আমি একদম পুরো জল কি করে রাখছি ট্যাঙ্কি আর আমার ভাই অসুবিধা নেই ইনভার্টার সাধারণ দেখতেছি আপনি এখন জলটা একটু বাড়ছে তো হ্যাঁ আগে ওইরকম তো না এখন না না এখন জল বাড়ছে না আপনার দেখেন এই দেখেন জল পড়াটা এখন বাড়ছে একটু হ্যাঁ কিন্তু জি হারে জল আসে ওই হারে আসে না কিন্তু